হ্যালো সোনামণিরা, আজকে আমরা আলোচনা করব ইউনিট 24 অর্থাৎ অধ্যায় 24। দেখো সোনামণিরা, অধ্যায় 24-এ আছে অ্যানিম্যালস অ্যান্ড হোয়ার দে লিভ, জীবজন্তুরা এবং তারা কোথায় বাস করে। অ্যানিম্যালস মানে জীবজন্তুরা, হোয়ার মানে কোথায়, দে মানে তারা, লিভ মানে বাস করা। দেখো সোনামণিরা, এখানে বলছে লুক অ্যান্ড সে, দেখো এবং বলো। দেখো, এখানে অনেকগুলো অ্যানিমেল অর্থাৎ জীবজন্তুর ছবি দেওয়া আছে এবং নিচে তাদের নাম দেওয়া আছে। প্রথমে আছে মানকি, মানকি মানে হচ্ছে বানর। তারপর আছে বিয়ার, বিয়ার মানে ভাল্লুক। তারপরে আছে টাইগার, টাইগার মানে বাঘ। তারপরে আছে ডিয়ার, ডিয়ার মানে হরিণ। তারপরে আছে ফক্স, ফক্স মানে শিয়াল। তারপরে আছে লায়ন, লায়ন মানে হচ্ছে সিংহ। তারপর দেখো সোনামণিরা, এখানে বলছে হোয়াট ক্যান ইউ সি ইন দি পিকচার্স, ছবিগুলোতে তুমি কি দেখতে পাও। ইউজ দি ওয়ার্ডস অ্যান্ড কালার্স ইউ নো, শব্দগুলোর ব্যবহার করো এবং রং করো যেটি তুমি জানো। আই ক্যান সি এ মানকি, আমি দেখতে পাচ্ছি একটি বানর, অর্থাৎ প্রথম ছবিতে রয়েছে বানর। ইটস স্মল, এটি হয় ছোট। ইটস ব্রাউন, এটি হয় বাদামি। তাহলে এই ছবিতে আমরা একটি বানর দেখতে পাচ্ছি, সেটি ছোট এবং বাদামি। তারপর দেখো, এখানে একটি বাঘ এবং বিড়াল এর ছবি দেখতে পাচ্ছি। তারপরে শিয়ালের ছবি দেওয়া আছে। এই ছবিগুলো সম্পর্কে বলতে হবে। তারপরে বলছে ড্র অ্যান্ড কালার অ্যানাদার অ্যানিমেল ইউ নো, আঁকো এবং রং করো অন্য একটা প্রাণীর ছবি তুমি যাকে জানো। তাহলে আমরা প্রাণী আঁকবো। আমরা একটি লায়ন অর্থাৎ সিংহ এর ছবি আঁকি। আমরা বলতে পারি দিস ইজ এ লায়ন, এই হয় একটি সিংহ। ইটস লার্জ, এটি বড়। ইটস কালার ইজ ইয়েলো, এটার রং হয় হলুদ। এবার দেখো অ্যানিম্যালস অ্যান্ড হোয়ার দে লিভ, জীবজন্তুরা এবং তারা কোথায় বাস করে। লুক অ্যান্ড সে, দেখো এবং বলো। এখানে আছে ফরেস্ট, ফরেস্ট মানে হচ্ছে জঙ্গল। তারপর আছে শেড, শেড মানে ছাউনি। তারপরে আছে ট্রি, ট্রি মানে গাছ। তারপর আছে ডেন, ডেন মানে গুহা। নেস্ট, নেস্ট মানে পাখির বাসা। পন্ড, পন্ড মানে পুকুর। তারপর বলছে লুক এট দি অ্যানিমেলস, জীবজন্তুগুলোর দিকে তাকাও। রাইট দি ওয়ার্ডস, শব্দগুলো লিখো। দেখো সোনামণিরা, এখানে কিছু শব্দ দেওয়া আছে, তো কোন শব্দ কোথায় বসবে সেটা সেখানে লিখতে হবে। প্রথম ছবিতে দেখতে পাচ্ছি একটি টাইগার মানে বাঘ, তাহলে আমরা এখানে লিখব টাইগার। তারপরে ছবিতে রয়েছে ফক্স মানে শিয়াল, তাহলে আমরা লিখব ফক্স। তারপর আছে মানকি মানে বানর, তাহলে লিখব মানকি। তারপর আছে কাউ মানে গরু, তাহলে কাউ লিখব। তারপর বলছে লুক এট দি পিকচার্স, ছবিগুলোর দিকে তাকাও। সে হোয়ার দি অ্যানিমেলস লিভ, বলো জীবজন্তুগুলোর কোথায় বাস করে। এখানে একটি সেন্টেন্স দেওয়া আছে, এ টাইগার লিভস ইন এ ফরেস্ট,
একটি বাঘ জঙ্গলে বাস করে। এভাবে আমাদের বাকিগুলো লিখতে হবে। তারপরের ছবিতে আছে একটি শিয়াল। তাহলে আমরা বলতে পারি এ ফক্স লিভস ইন এ ডেন। একটি শেয়াল গুহায় বাস করে। তারপর আছে বানর। তাহলে আমরা বলতে পারি এ মানকি লিভস ইন এ ট্রি। একটি বানর গাছে বাস করে। তারপরে আছে গরু। আমরা বলতে পারি এ কাউ লিভস ইন এ শেড। একটি গরু ছাউনিতে বাস করে। তো সোনামণিরা, আজকে এখান পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী অধ্যায় নিয়ে আলোচনা করব।